বন্ধুরা, ওয়েলকাম টু মাই পেজ ডেলি লাইফ অফ মমিতা। আর এই দেখুন কালো মেঘ করে কেমন ঝড় উঠেছে এখানে, সেটাই দেখাচ্ছিলাম। কালো মেঘ করে আছে, প্রচণ্ডভাবে ঝড় উঠেছে, দেখতে পাচ্ছেন। কালো মেঘ করে আছে, কিন্তু খুব ভালো লাগছে। এটা হচ্ছে টেক্সাসের ঝড়। আর ব্লগগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাই। আমি বাড়ি ঢুকি, কারণ কি ঝেপে বৃষ্টি আসবে। বাই গাইস।